পার্সিয়ান ক্যাট দেখতে খুবই মিষ্টি আর নরম, কিন্তু জানেন কি, ওদের মুখ চেপ্টা আর নাক ছোট হওয়ায় শ্বাস নিতে অনেক কষ্ট হয়। এই সমস্যাটার নাম ব্র্যাকিসেফালিক সিন্ড্রোম। গরমে বা খেলাধুলার সময় এরা খুব দ্রুত হাঁপিয়ে যায়, তাই সবসময় ঠান্ডা আর বাতাস চলাচল আছে এমন জায়গায় রাখুন। ভালো যত্ন নিলেই কিন্তু ওরা থাকবে একদম আরামেই, আর আপনাকে দেবে অনেক ভালোবাসা।